হ্যালো, আসসালামু আলাইকুম। ইরিপিয়া আর খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো আপনারা একটা লাইট কিভাবে তৈরি করা হয় সে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো আপনারা অনেকেই বলছেন যে ভাই কিভাবে লাইট তৈরি করে, কিভাবে কি করতে হয়, এটা কি আমরা পারবো কিনা। তো অবশ্যই পারবেন ভাই, আমরা দেখা দিলে অবশ্যই পারবেন কিভাবে লাইট ঠিক ঠিক করতে হয়। তো ভিউয়ার্স, মনে রাখবেন ইরিপিয়ার খায়রুল ইলেকট্রিকের ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র আপনাদের শেখানোর জন্য, দেখানোর জন্যই ভিডিও করে থাকে। তো ভিউয়ার্স, সবাই পাশে থাকবেন যাতে আপনাদের ভিডিও আমরা দেখাতে পারি কি লাইট কিভাবে বানানো হয়। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বা আমার নতুন ভিডিও দেখতেছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা তো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইট কিভাবে বানাতে হয় তো আজকে আপনাদের দেখাবো। তো চলেন আমাদের সাথে চলেন। তো আমি এখানে দেখাইতেছি আপনাদের কিভাবে লাইট বানাতে হয়, কি কি সরঞ্জাম লাগবে, কি কি হলে হয় আর কি। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য এলইডি চিপ, অসংখ্য সার্কিট, অসংখ্য লাইটের বডি, তো লাইটের হিক্সিং, এসব মিলিয়ে ঝিলিয়ে আপনার লাইট তৈরি করা হয়। তো আগে লাইটে যা কাজ করতে হয় আমি সেটাই আপনাদের দেখাবো আজকে। তো অসংখ্য তখন ক্যাপ, আগে একটা ক্যাপ লাগবে, একটা বডি লাগবে। তো এই বডি আগে এটা লাগাই নিতে হবে। তো লাগাতে হলে কি করতে হবে, আমাদের পাঞ্চ করতে হবে। আমাদের দেখতে যে এটা দেখতেছেন, এটা হলো একটা পাঞ্চ মেশিন। তো এই পাঞ্চ মেশিনে আগে বসাইতে হবে, বসায় তারপরে আগে পাঞ্চ করতে হবে আর কি। এখানে বসায় একটা পাঞ্চ করতে হবে। পাঞ্চ করলে আপনার এই যে ক্যাপটা লাগবো, ক্যাপটা লাগিয়ে আছে অলরেডি। তো ভিউয়ার্স, তো এইভাবে সব করে নিতে হবে আস্তে আস্তে। তো আমি আরেকটা লাইট করতেছি আপনাদের দেখানোর জন্য আর কি, একবার তো সব দেখানো সম্ভব না। তো অল্প অল্প করে দেখাতে হবে। পাঞ্চ করলাম, পাঞ্চ করার সাথে সাথে এটা লাইট গেছে, একবার বুঝতে সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এসে আমি আরো কয়েকটা দেখা দিচ্ছি আপনাদের। এই এইগুলো বোর্ডে, বোর্ডটাকে বসাইতে হবে সুন্দরভাবে। হুম, তো এই যে আরেকটা বলতেছি। তো এইভাবে চাইলে আপনারা নিজেরাও বাসায় বসে লাইট ফিটিং করতে পারবেন খুব সহজে। তো এইভাবে করতে থাকবেন। তো এইভাবে করলে তো তারপরে হয়ে যাবে। তো তো viewers, তো তারপরে ওটা শেষ করার পর তো আপনার যে এলইডি চিপ দেখতেছেন, এই এলইডি চিপটি আপনার হিক্সিনে বসাবেন, বসায় স্ক্রু দিয়ে লাগাই দিবেন। তো আমি কিছু করে রাখছি, তো আমি সেখান থেকে দেখাতেছি ভাই। এই দেখেন, এই দুটো স্ক্রু দিয়ে হিক্সিনটা লাগানো হয়েছে, অনেকগুলো লাগানো হয়েছে দেখেন। তো দেখেন, দেখানোর জন্য একটু দেখাতেছি ভাই। লাগানো, এই লাগানো শেষ হলে তারপরে এই সার্কিটের সাবজেক্ট, তখন আমরা সার্কিট নিব, কিছু সার্কিট নিয়ে আর কিছু লাইটের বডি নিব আর কি। এখানে বডি দেখতে পাচ্ছেন, এর কিছু সার্কিটের বডি নিব। তো বডি নিয়ে চলে আসছি, আমরা ফিটিং করতে হবে কিভাবে তো তাও দেখাচ্ছি আপনাদের। তো এই সার্কিট গুলোকে ভাঙতে হবে ভাইয়া, তারপরে এটাকে ভাঙবেন। তো অনেকগুলো সার্কিট আগে একটা একটা ভাঙিয়া সিঙ্গেল করে নেবেন। শেষ হলো তখন এখন আমরা এই লাইটের বডির ভিতর দিয়ে ক্যাপের উপর দিয়ে আর কি টানতে হবে সব দুইটা। এই যে তার দুটো আনলাম আমরা, তো আমরা লাইটের ক্যাপ লাগাবো। হাতে দেখতে হালকা রিলিয়ে নেবেন, তো দেখতে। তো তার দুটো কেটে দিবেন, তার দুটো বেশি, তো তার দুটো কেটে ছোট করে নেবেন। তো আমি আরেকটা লাইট করতেছি, আরেকটা দেখেন। তারপর আবার এই খুব সহজ, চাইলে আপনার বাসায় বইয়েও লাইট বানাতে পারবেন, বিজনেস তো করতে পারবেন আপনারা। তো আরেকটা লাগানো আছে, তো আরেক পিস লাগাইতেছি।
তো আপনাদের শুধু দেখানোর জন্য, বোঝানোর জন্যই আর কি দেখানো। এই সার্কিটের ভিতর দেয়া এই দুটো দাঁত আছে, তাতে ক্যাপ লাগাই দিবেন। তার দুটো কেটে দিবেন, নাহলে কোনো কাটার সমস্যা হবে, শর্ট হয়ে যাবো আর কি, বাচ্চা যাবে না। শেষ শেষ। তো এখন আমরা এটা লাগাবো। কিভাবে লাগাবো তো তাও দেখে আমি সাথে থাকেন। যেগুলো চাতাল, এটাতে আপনার সোল্ডারিং করতে হবে। তো সোল্ডারিং ছাড়া কিন্তু কোনোভাবে কিন্তু লাইট বানানো সম্ভব না। তো মনে রাখবেন ভাই, চাতাল নিলাম, চাতাল হিট দেওয়ার জন্য চাতাল হিট দিলাম। বডিটা ফিটিং করি আগে, এই ফিটিং করলাম একটা। আমি চলো চাতাল গরম গরম হলে আর কি হবে। তো ভাই ভিউয়ার্স, তো দেখতে চাতালটা আমার অনেক হিট আছে, গরম হয়ে আছে। তো এখানে সোল্ডারিং করবো আর কি। নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হবে, বুঝছেন? এখানে নেগেটিভ পজিটিভ আছে, আমি আসলে মিস্টেক করেছি, এটা প্লাস। সাদা দেওয়ার যেটা দেখবেন এটা হলো প্লাস, আর এখানে বোর্ডের ভিতর দেওয়া আছে প্লাস। তো প্লাস প্লাস লাগাইতে হবে, আর মাইনাস লাগাইতে হবে। কালোটা হলো মাইনাস। হ্যাঁ, সবসময় খেয়াল রাখবেন, উল্টা লাগালে জ্বলবো না। এখানে লাগালাম। তো একটু আমরা ট্রাই করে দেখে আসলে কি আমরা কানেকশনটা ঠিক করছি কিনা, নাম ভুল করছি। এখানে যারা বলছেন না আসলে কানেকশনটা ঠিক আছে, তার জন্য লাইটটা জ্বলছে। তো আমরা আরেকটা লাইট ফিটিং করি। তো সেম ভাবে আবার সেম ভাবে প্লাস মাইনাস। এটাও দেখে আসলে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। তো আরেক লাইট আছে, তো এটা আমরা ঠিক করে নিই। তো ঠিক আছে, তো আমরা এখন কাভার লাগাবো লাইটের। কাভারটা লাগালে আপনার লাইটের কাজ শেষ, পুরোপুরি ভাবে কাজ শেষ। এই একটা আমরা সব লাগাই নি, তারপর আবার জ্বালাবো। হ্যাঁ, লাগবো না। এই তো লাগানো শেষ। তো এই যে জ্বলছে, তো আপনি চাইলে এইভাবে আপনার লাইট গুলো আপনি বাসায় করে বানাতে পারবেন খুব সহজে, অল্প সময়। তো তো ভাই দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট, চেঞ্জ করবো। অসংখ্য লাইট আছে, ঠিক আছে? আপনাদের অল্প 2-3টা আপনাদের শেখানোর জন্য দেখালাম কিভাবে বানাতে হয় ভাই।
এগুলো আপনার খুব সস্তা, 100 টাকা। 6 মাস 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন ভাই। লাইট কমপ্লিট, দেখতে পাচ্ছেন যে লাইট দিতে পারছি, খুবই উন্নত মানের লাইট। তো ভিডিও তো শেষেই, সব কিছু শেষ। তো আপনার একটু জানানোর জন্য জানাতে চাচ্ছি যে চিপগুলা আপনাদের 12 টাকা, 18 টাকা, 6 টাকা। আমার এটা 18 টাকা, একটু ভালো মানের, তার জন্য একটু দাম বেশি। এটা হলো 18 টাকা পিস। তারপর আপনি সার্কিট দেখতে পাচ্ছেন, সার্কিটটা আপনি 22 টাকা। এটা আপনার 12 টাকা, 10 টাকা, সব রকমের আছে। আমি একটু ভালো মানের ব্যবহার করি, তাই একটু রেটটা বেশি। তো এটা আছে। তো আবার এই এই হেক্সিন দেখতে পাচ্ছেন, এই হেক্সিন 12 টাকা। তো আবার এই বডি আছে, বডি 12 টাকা। সব মিলে দিলে আর কি একটা রেট পড়ে। খুব অল্প রেটেই বানানো হয়, কারণ আপনার ছেলে আমার এখান থেকে আপনি পাইকারিও কিনতে পারেন। তো যদি তাদের পাইকারি দরকার পড়ে বা কারো লাইট প্রয়োজন পড়ে, তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, তো অবশ্যই আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করবেন। আর সামনে আরো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।